জীবনের এক সময় ছিল, বর্ষার প্রথম কদম ফুল, বসন্তের মিষ্টি বাতাস, শুকনো পাতার মর্মর শব্দ, আর অলস দুপুরে নির্জন রাস্তায় হেঁটে যাওয়াই ছিল আমার বেঁচে থাকা। সেই সময়টায় স্বপ্ন ছিল অগণিত। স্বপ্নগুলোকে বুকে জড়িয়ে আমি জীবনকে ভালোবেসে বেঁচেছিলাম। কিন্তু এই পথ চলাতেই হঠাৎ একদিন আমার বসন্তের বাতাস আর বর্ষার সেই কদম ফুল নীরবে হাত ছেড়ে চলে গেল। চরম বাস্তবতা যখন সামনে এসে দাঁড়ালো, চারপাশে তাকিয়ে দেখি না আছে কদম ফুল, না আছে বসন্তের মিষ্টি হাওয়া, আছে শুধু উত্তপ্ত গরম, দগদগে রোদ্দুর, রূঢ় এক বাস্তবতা, মরুভূমির মতো ধুলো ভরা এক মেঠো পথ। সেই মুহূর্তে মনে হলো কি ভীষণ অসহায় আমি। এই বসন্ত, এই বর্ষাকে আপন করে তবে কি কিছুই পেলাম না? জীবনের এই দীর্ঘ চলার পথে আমি একাই রয়ে গেলাম। নিজেকে বাঁচিয়ে রাখাটাই যখন সবচেয়ে কঠিন হয়ে উঠল, তখন সেই তপ্ত রোদে আমার ঘর্মাক্ত শরীর আর শক্ত চোয়াল আমাকে বাঁচতে শিখিয়েছে। সেই রাস্তাগুলো আমাকে শিখিয়েছে কিভাবে রূঢ় বাস্তবতার চোখে চোখ রেখে যুদ্ধ করে টিকে থাকতে হয়। তখন কোথাও পাইনি কদম ফুল, পাইনি শুকনো পাতায় মোড়ানো অলস দুপুর, পাইনি শান্ত নির্জন রাস্তা। দেখেছি শুধু ব্যস্ত মানুষ, স্বার্থে ভরা চোখ, প্রশ্নে ভরা মুখ। যুদ্ধ করতে করতে আমি বেঁচেছিলাম। আজ এই রাস্তায় দাঁড়িয়ে বুঝি আমার সবচেয়ে আপন কে। যেন আমার সেই তপ্ত রোদ্দুর, আমার ঘর্মাক্ত শরীর, আমার শক্ত চোয়াল, এই পথ আর এই নির্জন বাস্তবতা। অসময়ে অসময়ে এরাই তো ছিল আমার পাশে। আমি বলছি না বর্ষার কদম ফুল বা বসন্তের বাতাসের কোনো দায় আছে। তোমরা ভীষণ সুন্দর, কিন্তু তোমরা শুধু দূর থেকেই সুন্দর। তোমরা ভালো থেকো, আবার কোনো নবীনের হাতে হাত রেখে নতুন স্বপ্ন দেখো। নবীনেরা আবার তোমাদের আলিঙ্গন করবে। কেউ তোমাদের মাঝে পাবে সার্থকতা, আর কেউ আমার মতো শক্ত চোয়ালি করে তপ্ত দুপুরে ঘর্মাক্ত শরীরে জীবনের কঠিন পথ হাঁটতে শিখবে। তবু তোমরা ভালো থেকো। আমার ফেলে আসা বর্ষার প্রথম কদম ফুল, আমার বসন্তের মিষ্টি বাতাস, অলস দুপুরের শান্ত রাস্তা, শুকনো পাতা, তোমরা ভালো থেকো। আমি তো ভালোই আছি।